ঈদে আমরা বিভিন্ন ধরনের রিচ ফুড, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাবারগুলো খেয়ে থাকি। আর এই খাবারগুলো খাওয়ার পরে কিন্তু আমাদের পেটে বোমা বিস্ফোরণ হয়। পেটের বোমা বিস্ফোরণ দূর করার জন্যই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার রিফ্রেশিং সামার ড্রিঙ্কস ভার্জিন মোহিতো। আশা করছি রেসিপিটি সবার কাছে খুবই ভালো লাগবে। হাই গাইজ, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ফুড কোয়েস্ট বাই রাইন। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রিফ্রেশিং সামার ড্রিঙ্কস ভার্জিন মোহিতো কীভাবে তৈরি করি। ভার্জিন মোহিতো তৈরি করার জন্য প্রথমে কিছু পুদিনা পাতা গ্লাসের ভিতরে দিয়ে একটি রোলারের সাহায্যে চেপে নিতে হবে। এরপর লাগবে আমার একটি লেবু। লেবুটাকে স্লাইস করে প্রথমে কেটে নেব, এরপর 4 ভাগ করে গ্লাসের মধ্যে দিয়ে দিব। গ্লাসের ভেতরে লেবুর টুকরোগুলো দিয়ে আবারও একটি রোলারের সাহায্যে চেপে নেব। লেবু আর পুদিনা চিপে দেওয়ার পরে খুবই মজার একটা স্মেল আসবে, খেতে খুবই ভালো লাগবে। এরপর যাবে 1 চিল লেবুর রস, আর চাইলে এখানে পাউডার সুগারটাও অ্যাড করা যেতে পারে। যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে পাউডার সুগার অ্যাড করতে পারেন। এরপর কিছু আইস কিউব দিয়ে দিব। আইস কিউব দেওয়ার পর দিয়ে দিব স্প্রাইট। হাতের কাছে স্প্রাইট বা 7 আপ যেটা থাকে সেটা দিয়ে এই ভার্জিন মোহিতোটি তৈরি করা যেতে পারে। এরপর একটি স্ট্র দিয়ে উপর নিচ করে নেড়ে দিতে হবে। দেখলেন তো কত সহজে এই রিফ্রেশিং সামার ড্রিঙ্কস ভার্জিন মোহিতো ঘরে তৈরি করা যায়। রেস্টুরেন্টগুলোতে এমন 1 গ্লাস ভার্জিন মোহিতোর দাম পড়ে 100 থেকে 150 টাকা পর্যন্ত। রেসিপিটি ঠিকঠাকভাবে ফলো করে তৈরি করলে দোকান থেকে আর চওড়া দামে ভার্জিন মোহিতো খেতে হবে না। ঠিক আছে, রেসিপিটি কেমন হলো একটি কমেন্ট করে জানাবেন। আশা করছি রেসিপিটি সবার কাছে খুবই ভালো লেগেছে। সো গাইজ, রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিতে যেন ভুলবেন না। আর এমন আরও ইন্টারেস্টিং রেসিপিগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। আল্লাহ হাফিজ।